আপনি কি জানেন স্যামসাং কোম্পানি এমন একটি ট্রাক তৈরি করেছে সেটি রাস্তায় চললে অ্যাক্সিডেন্টের সংখ্যা একদম কমে যাবে। কিন্তু কিভাবে? তার আগে কাওয়াসাকি নিনজা H2R যাদের পছন্দ তারা ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। আসলে কোনো গাড়ি চলন্ত অবস্থায় হঠাৎ ব্রেক করলে অনেক সময় তার পেছনে থাকা গাড়ি এসে ধাক্কা মারে, আবার অনেক সময় ওভারটেক করতে গিয়ে বিপজ্জনক অ্যাক্সিডেন্ট ঘটে। সেই জন্য স্যামসাং কোম্পানি তাদের ট্রাকের সামনের দিকে ওয়্যারলেস ক্যামেরা লাগিয়েছে আর ট্রাকের পেছনে একটি বড় LED ডিসপ্লে লাগিয়েছে, যার ফলে ট্রাকের সামনের দৃশ্য পেছনে থাকা গাড়িগুলো স্পষ্ট দেখতে পায় আর সেই মতো করে গাড়ি